কাজল কালো চোখের কোনো এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে। এক পাগল হাওয়ার বাদল দিনে সে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখে সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে ক্রমশ জমে ওঠে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে ওঠে ঝড়ো হাওয়া। সেই কাজল চোখের মেয়ে আমার আত্মাকে খুন করেছে। যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা! জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায়, বিচ্ছেদের জামানায়। আহা হা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষেরা চাইলে সবকিছুই হতে পারে, তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে। এসব দুঃখের দিনে তুমি না হয় পাশে থাকলে না, ভালোবাসলে না। দিন শেষে ভালোবাসা না পাওয়ার আক্ষেপ নিয়ে বারবার ক্ষমা প্রার্থনা করি সৃষ্টিকর্তার দরবারে। তোমার সাথে আর এমন কি, রক্তের সম্পর্কের মানুষগুলাই দাম দিল না। এই যে হতাশগ্রস্ত ভালোবাসাহীন জীবন কে চায় বলো? এই যে এতদিনে বুঝলাম তুমি আমার কেউ নাও, এই অনুভূতি কি কম কষ্টের? যাকে এতদিন আপন ভেবে এসেছি, পুরো পৃথিবী আমার বিপরীতে গেলেও একমাত্র যাকে পাশে পাবো বলে ভেবেছি, সেই তুমি তো বুঝিয়ে দাও তুমি আমার কেউ না। তুমি ভালোবাসা কই? আমি তো অনুভব করি না। যদি ভালোবাসা জীবনে থাকেই, তবে কেন এত নিঃস্ব লাগে নিজেকে? অভিমানে, নীরবে, নিভৃতিতে কেন নিজেকে কষ্ট দেই? ভালোবাসা এমন নয়, বিশ্বাস করো, ভালোবাসা বাধ্য করে। ভালোবাসা পাওয়ার আনন্দে মানুষ জাগতিক দুঃখ ভুলে যায়। যে ভালোবাসা আমাকে ছুঁতে পারে না, তা পাওয়ার আনন্দ আমার কাছে নিছক দুর্ভাগ্য মনে হয়। এইসব দুঃখের দিনে তুমি না হয় পাশে থাকলে না, ভালোবাসলে না, কিন্তু তাই বলে কি বুঝিয়ে দিবে সত্যিই তুমি আমার কেউ নও? এই যে এমন হতাশায়, যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছি, কোথাও একটুখানি শান্তিটুকু পাচ্ছি না। এই যে এক আকাশ পরিমাণ মানসিক অশান্তি নিয়েও তোমার পাশে পাচ্ছি না, তোমার সঙ্গ পাচ্ছি না। এরপরেও তুমি ভালোবাসো যে ভালোবাসা আমায় একা করে দেয়। আমার ব্যাকুলতায় হৃদয় স্পর্শ করে না। যে আমায় ছাড়া দিব্যি পার করছে সময়, তার কাছে আমি আর দিব্যি পার করতে পারবো না। তার কাছে আমি থাকাই কতটুকুই বা দামি। মানুষ তো ভালোই থাকতে সম্পর্কে জড়ায়। আর যাই হোক, এমন দায়সারা সম্পর্কে মানুষ নিজেকে সুখী ভাবতে পারে না। তোমার চোখে যে ভালোবাসা ছিল, আমাকে পাওয়ার যে আকুলতা ছিল, আমাকে ছুঁয়ে দেওয়ার যে প্রবণতা ছিল, আজ তার নেই, হারিয়ে গেছে। একদিন তুমি স্বপ্ন ছুঁতে চাইতে, রঙিন দুচোখ ছিল না ভয়, ছিল সে কি তীব্র এক নেশা, সূর্যের চেয়ে উজ্জ্বল এক নেশা। যে আলোয় পৃথিবী হতো আলোকিত, আজ সেই আলো নেই, হারিয়ে গেছে। যে বুকে একদিন কৃষ্ণচূড়া ফুটতো, বকুলের মালায় যে সুখ খুঁজে নিত, বৃষ্টি দেখে দুটো আমাকে ছুঁতে চাইতো, যে ঠোঁটে ছিল চাঁদের নম্রতা, আজ তা কিছুই নেই, হারিয়ে গেছে। হারিয়ে গেছো তুমি, তোমার উন্মাদনা বৃষ্টির মতো ভেসে গেছে। বুকে আমার জন্য থাকা সে ভালোবাসাটুকুও আজ আর নেই। সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি। যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। আহ, কি বিস্ময়কর তোমার রূপ! তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পুনর্জন্ম হবে না, তবু এমন হাজার কোটি বার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও কিনা তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়? বৃষ্টি এলেই আমি আনমনে হয়ে যাই, মানুষের ভিড়েও কেমন একলা হয়ে যাই। পাতাদের সাথে আবল তাবল কথা বলি, রাতের সাথে দীর্ঘ আলাপচারিতা হয়। তাকে বলি তুমি কেন এত দূরে? ভোরের পাখিদের জানাই আজ আমার মন ভালো নেই। নীল দেখলে মনে হয় বিষাদ জমে,
ফুল দেখলে প্রেম, দুপুরে বিরহ জমে, বিকালে দীর্ঘ হয় অপেক্ষা। আজকাল হুট করে যেন আমি অন্য কেউ হয়ে যাই। অকারণে হাসি, আবার পরক্ষণেই চোখের পাতা টলমল করে। সবকিছু অগোছালো লাগে, মনে হয় দূরে কোথাও চলে যাই। একা একা কেন জানি যেতে গিয়েও থমকে যাই। মনে হয় কেউ যদি ডাকে, কেউ যদি দুটো কথা বলে। আজকাল মেঘ হই, কথাগুলো বাতাসে ভাসিয়ে দেই। কখনো পাহাড়, আবার কখনো জল হয়ে যায়। আচ্ছা, তোমারও কি এমন হয়? মনে হয় ভালোবাসো আমায়? এই শহর ঘিরেই রয়েছে প্রেম, আর প্রেমকে ঘিরেই যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশে নির্দিষ্ট একখণ্ড চাঁদ। বহুদিন ধরে আমার এই চোখ জোড়া তাকে দেখে না। শুনেছি সেও নাকি আগের মতো আমায় আর মনে রাখে না। আহ আহ, তার চোখের চাহনি, তাই হয়তো আজ অব্দি কোনো মেয়ের প্রতি ভালোবাসাটুকুও জন্মায়নি। আমার দোষ ছিল, আমি বেকার ছিলাম। প্রেম অধ্যায়টা নিষিদ্ধ ছিল আমার জন্মে। এ শহরে প্রেম হারায়, প্রেমিকারাও হারায়। এর পেছনে শুধু বেকারত্বই দায়ী নয়, আমাদের পিছনে ওদের টান কেটে যাওয়াই প্রধান বিষয়। আমার সাথে প্রেম থাকাকালীন অবস্থায় আমি তার গায়ে স্পর্শ করিনি। আমি তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান। সে তার বর্তমান প্রেমিকের সঙ্গে অশ্লীলতা করে। আমারে করুণ অবস্থায় আজ তীব্র হারে অনুশোচনা করে। যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা! জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায়, বিচ্ছেদের জামানায়। আহা হা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম এ পৃথিবীর মানুষেরা চাইলে সবকিছুই হতে পারে। তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে। শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে। তোমাকে খুঁজতে গিয়ে দেখলাম আমার হৃদয় জুড়ে শুধুই তুমি, কিন্তু প্রাপ্তিতেই শূন্যতা। আমি ভালোবাসা খুঁজতে গিয়ে দেখলাম সমস্ত ভালোবাসা তোমার জন্য, কিন্তু তুমি কখনোই তা বুঝলে না। তোমাকে পেতে গিয়ে দেখলাম তোমাকে পাওয়ার জন্য বড় প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই, তাই তোমাকে আর পাওয়া হলো না। আমার ভাঙা হৃদয়ে খুঁজতে গিয়ে দেখলাম সে হৃদয়টা টুকরো টুকরো হয়ে গেছে, তবুও ভাঙা হৃদয়ে তুমিই আছো। নিজেকে খুঁজতে গিয়ে দেখলাম সবকিছু তোমাতেই লীন, কিন্তু তুমি অন্য কারোতে। অধরা ভালোবাসা, আমার খুব জানতে ইচ্ছে করে আমার মতো করে তোমায় কে আর ভালোবাসে। কে বলে তোমায় আজই ঔষধ নয়, আমি তো আছি তোমার ঔষধ হয়ে, তোমায় ভালোবেসে গল্প বলে ঠিক ঘুম পাড়িয়ে দেব। ব্যঙ্গমা ব্যঙ্গমী না হয় রাজা রানীর গল্প, তুমি শুধু বললেই হবে মন থেকে, এই শোনো ভালোবাসি। কে ডাকে তোমায় গোপন নামে, যে নামটা দিয়েছি আমি, নাকি নতুন করে নতুন সাথী নতুন নামে ডাকে? সেই নামটা বুঝি ভীষণ ভালো আমার নামের চেয়েও, সেই নামেতে আমার থেকেও ভালোবাসা বেশি বুঝি। আমার খুব জানতে ইচ্ছে করে আমার মতো করে তোমায় কে আর ভালোবাসে। আমার মতো তারও কি অভিমান হয়? রাগ হলে সে চুপচাপ মন খারাপে বাহানা করে তাকিয়ে থাকে তোমার পানে। তখন তুমি মিষ্টি মুখে মুচকি হেসে দুষ্টু চোখে অভিমান ভাঙাও ভালোবাসি বলে। আচ্ছা, তোমার মন খারাপে সেও কি বলে, শোনো তুমি আছো তাতেই হবে। আমার বিশ্বাস আছে তুমি ছেড়ে চলে যাবে না। তুমি রাগ হলে পরে কবিতা শোনো। মানুষ আমাকে প্রায় সময় জিজ্ঞেস করে কোন দুঃখটা আমাকে সবচেয়ে বেশি পোড়ায়। আমি তাদের বলি কোনো দুঃখ আসলে দুঃখ না। আজ যেটা দুঃখ সেটা অতীত বা নস্টালজিক। জীবন জুড়ে অসংখ্য দুঃখ, হতাশা ও ব্যর্থতা রয়েছে। সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত কোনো দুঃখ আমাকে দীর্ঘদিন দুঃখ দিতে পারেনি, পোড়াতেও পারেনি। কিন্তু ইদানিং একটা দুঃখ আমাকে পোড়ায়, ভীষণ রকম ভাবে পোড়ায়। তীব্র একটা কম্পন শরীর জুড়ে বয়ে যায়, গলা ভারী হয়ে ওঠে, নিঃশ্বাস গাঢ় হয়ে যায়, হাঁসফাঁস লাগে, চোখ
ক্রমশ ভিজে উঠে, আমার পুরো পৃথিবী ঝাপসা হয়ে ওঠে যখন ভাবি আমাদের আর দেখা হবে না। পৃথিবীর হাজারো মানুষ তোমাকে দেখবে, কিন্তু আমি আর কখনো তোমাকে দেখতেও পারবো না। তোমার চোখে যে ভালোবাসা ছিল, আমাকে পাওয়ার যে আকুলতা ছিল, আমাকে ছুঁয়ে দেওয়ার যে প্রবণতা ছিল, আজ তার নেই, হারিয়ে গেছে। একদিন তুমি স্বপ্ন ছুঁতে চাইতে, রঙিন দুচোখ ছিল না ভয়, ছিল সে কি তীব্র এক নেশা, সূর্যের চেয়ে উজ্জ্বল এক নেশা। যে আলোয় পৃথিবী হতো আলোকিত, আজ সেই আলো নেই, হারিয়ে গেছে। যে বুকে একদিন কৃষ্ণচূড়া ফুটতো, বকুলের মালায় যে সুখ খুঁজে নিত, বৃষ্টি দেখে দুটো আমাকে ছুঁতে চাইতো, যে ঠোঁটে ছিল চাঁদের নম্রতা, আজ তা কিছুই নেই, হারিয়ে গেছে। হারিয়ে গেছো তুমি, তোমার উন্মাদনা বৃষ্টির মতো ভেসে গেছে। বুকে আমার জন্য থাকা সে ভালোবাসাটুকুও আজ আর নেই। সে আমাকে ভালোবাসে না। আজকাল হুট করে আনমনে হয়ে যাই, ভাবনার জগতে ক্রমশ হারিয়ে যেতে থাকি। আমি ভাবি ঝরে যাওয়া ফুলটিকে কেউ উঠিয়ে নিবে, নাকি কেউ নিবে না। ঝরে যাওয়ায় ফুলের কি দুঃখ বোধ হয়? ঝরে যাওয়া ফুলকে গাছ কি মনে রাখে? যে পাখিটি উড়ে গেল খাঁচা ছেড়ে, সে কি মনে করে খাঁচায় কাটানো তার জীবন? নাকি ওড়ার স্বাদ পেয়ে সে ভুলে গেছে তার কাটানো জীবন ও জগৎ? আজকাল অদ্ভুত ভাবনায় আনমনে হয়ে থাকি। ইদানিং আরো একটি ভাবনা আমাকে ভাবায়, আমি কি তোমাকে ভালোবেসে ফেলেছি? না না, এমনটা নয়। নিজেকে বুঝাই, আমার ভয় করে, বড্ড ভয়ও হয়। সেই মুহূর্তে আমি কেঁপে কেঁপে উঠি। যদি আবছায়া থেকে উত্তর ভেসে আসে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, অথবা যদি ভেসে আসে তুমি আমাকে ভালোবাসো না। এই শুনুন, আপনি একটু হাসবেন। নীল দিগন্ত থেকে এক টুকরো মেঘ এনে আমি আপনাকে দিব, আপনি সামান্য হাসবেন। এক শাপলা বৃষ্টি এনে আপনার সকল দুঃখ ভিজিয়ে দিব, আপনি শুধু একবার হাসবেন। আমি 113টা নীল পদ্ম নিয়ে আসব, শুধু আপনাকে দিব বলে। আচ্ছা, আজ আপনার কি মন খারাপ? আজ আপনাকে হাসতে দেখিনি। একটা দিন আপনাকে হাসতে না দেখলে মনে হয় সহস্র বছর ধরে আকাশে রংধনু ওঠে না, ভোরে কোনো কোকিল ডেকে ওঠে না, বসন্ত বৌরি ফুলের ঘ্রাণে শহর ডুবে না। আপনি একটু হাসবেন। আমার শহরটা অন্ধকারে ডুবে যাচ্ছে, এই যে আমিও দিন দিন ক্রমশ হাসতে ভুলে যাচ্ছি। আমিও একটু হাসতে চাই, সামান্য, অতি সামান্য। আচ্ছা, আপনি আমার জন্য একটু হাসবেন। আমি একটা কবিতা লিখে যেতে চাই, সেখানে বলতে চাই, যদি আমার আবার জন্ম হয়, আমি ঠিক আপনার এই হাসিটারই প্রেমে পড়ব। প্রিয় মেঘবালিকা, মানুষ কিভাবে নিমিষেই বদলে যেতে পারে তোমায় না দেখলে আমি জানতামই না। অসীমে ভালোবাসাকে মানুষ কিভাবে অস্বীকার করে তা আমার তোমার কাছ থেকেই শেখা। সমস্ত বন্ধন ছিন্ন করে মানুষ কতটা দূরে সরে যেতে পারে তা তুমি আমায় দেখিয়েছ। তুমি আমায় দুঃখ দাও নাই, বরং ধাপে ধাপে নতুন কিছু শিখিয়েছ। তুমি আমার না হয়ে ভালোই করেছ। আমার কোনো আফসোস নেই। মানুষ যখন দুঃখ পায় তখন সে বলে ওই কাজটা না করলে ভালো হতো, অথবা এমনটা না হলেও পারতো। মানুষ নিজেকে বোঝাতে অতীতে করা ভুলের উপর দোষ চাপিয়ে দেয়, আফসোস করে এমনটা না হলেও পারতো, না হলে ক্ষতি ছিল না। কিন্তু আমি কখনো আফসোস করব না। তোমার সাথে আমার কেন দেখা হলো, কে কাকে ছেড়ে গেছে, কে কাকে ঠকিয়েছে, সেই সমীকরণ আজ না মেলাই। দিন শেষে আমরা এক হতে পারিনি, এটাই চরম সত্য। কিন্তু আমার সত্যিই কোনো আফসোস নেই। আমাদের কেন দেখা হলো বা তুমি কেন ছেড়ে গেলে, এটা নিয়েও আমার কোনো দুঃখ বোধ নেই। দুঃখ একটাই, আমি তোমাকে পাইনি। কিন্তু এটা আমার আফসোস না, তোমাকে পাইনি এটা আমার বিষণ্ণ দুঃখ বোধ। আমি এই দুঃখ বোধ নিয়ে এক জীবন বাঁচতে পারবো, তাতে আমার কোনো আফসোস নেই। বরং আফসোস থেকে যেত যদি আমাদের দেখা না হতো, যদি তোমাকে ভালোবাসার সুযোগ না পেতাম। ক্ষণিকের হলেও যদি তোমার ভালোবাসা না পেতাম, তাহলে আমি সত্যিই আফসোস করতাম। জীবনে যে পথ হেঁটে এসেছি, আমার কাছে সেটা সবসময় সুন্দর, সেটা সুখের হলেও দুঃখের হলেও। আর হেঁটে আসা পথে যতটুকু তুমি লেগে আছো,
ততটুকু বিশেষ মুহূর্ত, তাহলে তুমিই বলো কেন আমি আফসোস করব? এটা ভেবে যদি আমাদের দেখা না হতো ভালো হতো। তুমি নেই তাতে কি হয়েছে? তোমার দেওয়া দুঃখ আছে, তোমার দেওয়া স্মৃতি আছে, আর জীবনে একটা অংশে তুমি লেগে আছো। আমি ভালো আছি, সত্যিই ভালো আছি, তুমিও তাই থেকো। মানুষ ভীষণ শক্ত, মানুষ ভীষণ কঠিন। মানুষ যত সহজে আনন্দ শেয়ার করতে পারে অত সহজে দুঃখ শেয়ার করতে পারে না। মানুষ যত সহজে হাসতে পারে অত সহজে মানুষের সামনে কাঁদতে পারে না। আমরা সবাই কাঁদি, কেউ বলতে পারবে না যে আমি এক জীবনে দুঃখ পাইনি, আমি কান্না করিনি। দুঃখ সবারই হয়, কষ্ট সবাই পায়। আপনার সামনে যে মানুষটা হাসি খুশি, খোঁজ নিয়ে দেখেন বুকের ভেতর তারও কান্না জমে আছে। আপনি যাকে কখনো মন খারাপ করতে দেখেন নাই, তারও মন খারাপ হয়। আপনার আর তার মধ্যে পার্থক্যটা হলো আপনি সহজে আপনার মন খারাপ প্রকাশ করতে পারেন, আর সে পারে না। যদি কখনো কেউ আপনাকে বলে সে ভালো নেই, তার মন খারাপ, তাহলে তাকে অন্তত একটু সময় দিন, তার পাশে থাকেন, তাকে নিয়ে হাসি তামাশা করবেন না, মজা করবেন না, তার কথা শুনেন। আপনাকে তেমন কিছু করতে হবে না। সে আপনার থেকে কোনো সান্ত্বনা চায় না, সে একটু সঙ্গ চায়। কেউ যদি আপনাকে বলে আমার খুব কান্না করতে ইচ্ছে করছে, তাহলে বুঝে নিন সে আপনাকে বিশ্বাস করে, সে আপনাকে ভরসা করে। তার কাছে আপনি বিশেষ মানুষ। যে মানুষটা আপনার কাছে খোলা বইয়ের মতো, সেই মানুষটাকে আপনি আগলে রাখেন, তার খারাপ সময়ে পাশে থাকেন, কারণ সে আপনাকে সত্যিই ভালোবাসে। তুমি চাইলেই আমাদের একসাথে বয়স্ক হওয়া যেত, চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্ব ভ্রমণে যাওয়া যেত, একটা বরফের গল্প হতো, বরফের আভায় স্মৃতিচারণ হতো, তোমাকে পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া যেত। তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত। তুমি চাইলেই সব হতো। আমাদের একটা প্রেম হতো, সংসারও হতো, ঘর হতো, একটা বয়স্ক কাল হতো। কিন্তু তুমিই চাইলে না, তাই আজ সব হয়েও আমাদের কিচ্ছু হলো না। প্রেম হলো না, সংসার হলো না, ঘর হলো না, একসাথে বয়স্ক হওয়াও হলো না। তুমি চাইলেই না বলেই আমাদের সব হয়েও আমাদের কিছু হলো না, আমাদের কিছুই হলো না। তোমাকে ছাড়া আমি ভীষণ রকম একা। আকাশের মতো আমিও উড়ে বেড়াই, বৃষ্টির মতো আমিও অকারণে ঝরে পড়ি, নদীর স্রোতের মতো আমিও বয়ে চলি অজানায়। কিন্তু ঠিক করে জানি না কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, কোন ঠিকানায়। তোমাকে ছাড়া সত্যিই আমি ভীষণ রকম একা। ঝরে পড়া শুকনো পাতার মতো আমিও বারবার ঝরে পড়ি, বাতাসে ভেসে ভেসে এখানে সেখানে যেতে থাকি। সহসা বাতাস থেমে গেলে আমিও একটু থামি, তারপর কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, আমি এসবের কিচ্ছু জানি না, আমার ঠিকানা কোথায়। তোমাকে ছাড়া আজ আমি ভীষণ রকম একা। পৃথিবীতে এত এত ঘর, এত এত ঠিকানা, এত এত মানুষ, এত এত কোলাহল, কিন্তু আমি একা, সত্যি ভীষণ রকম একা। আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, কোনো ঠিকানা নেই। তোমাকে ছাড়া আমি ভীষণ রকম একা। কিছু বিদায় শব্দহীন হয়, কিছু সম্পর্কের শেষ হয় ব্যাখ্যাহীন। সবচেয়ে বেদনাদায়ক বিদায়গুলো সেইগুলোই যা কখনো বলা হয় না, ব্যাখ্যা করা হয় না, শুধু নীরবতার গভীরে হারিয়ে যায়। হঠাৎ করে নেমে আসে নিস্তব্ধতা, না বলা কথা, উত্তরহীন প্রশ্নগুলো সবকিছুতেই রাতের অন্ধকারের আরো তীব্র হয়ে বাজে। আমি শুয়ে থাকি, ভাবতে থাকি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি ছুঁয়ে যাওয়া স্মৃতি যেন একটার পর একটা এসে ভিড় করে মনে। আমি খুঁজে ফিরি সেই একটা কারণ যা সবকিছু বদলে দিল, কিন্তু কোনো উত্তর আসেনি। যতদিন যায় ততই বুঝতে পারি ঠিক কতটা ভালোবাসি তোমাকে। দিন দিন বুক ধরফর বেড়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বিষণ্ণ লাগে দিন, নির্ঘুম কাটে রাত। ভালোবাসা গভীর হলেই মানুষ ভালো থাকতে ভুলে যায়। আমি তো ভালোবেসেই বুঝলাম, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পেলে আক্ষেপের শেষ থেকে না যন্ত্রণা হয়, নিজেকে অসহায় লাগে। দিন যত যায় আমি গভীর হতে হতে তোমাতেই ডুবে যাই। একতরফা ভালোবাসার মতোই যন্ত্রণা। যে ভালোবাসাটা ছুঁতে পারে না, দু চোখ দিয়ে দেখতে পারে না, কথা আটকে গেলে বলা যায় না,
সে ভালোবাসা মানুষকে আর কতটুকুই বা সুখী করে বলো? দিন যায়, মাস যায়, এভাবে বছর যাবে, হয়তো ততদিন আমিও ডুবে যাব তোমাতে। তাতে কি আসে যায় বলো? তুমি তো দূরেই থাকো, কাছে আসো না, ভালোবাসো না, দুঃখের দিনে পাশে থাকো না। এত করে তোমার কাছে ডাকি, কই তুমি তো কাছে আসো না। যে পথে একা হাঁটি সে পথে তোমার দেখা পাই না। ভালোবাসা নাকি মানুষকে সুখী করে? ভালোবাসা না পেলে মানুষ সুখী হয় কি করে? অবহেলা পড়ে থেকে শুধু অনুভূতিই নষ্ট হয়। ভালোবাসা মিলে না দিনে যত যায় আমি বুঝতে পারি, পুরো পৃথিবী আমায় ভালোবাসলেও তুমি ভালোবাসুনি, তুমি বাসবেও না। এসব দুঃখের দিনে তুমি না হয় পাশে থাকলে না, ভালোবাসলে না, দিন শেষে ভালোবাসা না পাওয়ার আক্ষেপ নিয়ে বারবার ক্ষমা প্রার্থনা করি সৃষ্টিকর্তার দরবারে। তোমার সাথে আর এমন কি রক্তের সম্পর্কের মানুষগুলাই দাম দিল না? এই যে হতাশগ্রস্ত ভালোবাসাহীন জীবন কে চায় বলো? এই যে এতদিনে বুঝলাম তুমি আমার কেউ নাও, এই অনুভূতি কি কম কষ্টের? যাকে এতদিন আপন ভেবে এসেছি, পুরো পৃথিবী আমার বিপরীতে গেলেও একমাত্র যাকে পাশে পাবো বলে ভেবেছি, সেই তুমি তো বুঝিয়ে দাও তুমি আমার কেউ না। তুমি ভালোবাসো কই? আমি তো অনুভব করি না। যদি ভালোবাসা জীবনে থাকেই, তবে কেন এত নিঃস্ব লাগে নিজেকে? অভিমানে, নীরবে, নিভৃতিতে কেন নিজেকে কষ্ট দেই? ভালোবাসা এমন নয়, বিশ্বাস করো, ভালোবাসা বাধ্য করে। ভালোবাসা পাওয়ার আনন্দে মানুষ জাগতিক দুঃখ ভুলে যায়। যে ভালোবাসা আমাকে ছুঁতে পারে না, তা পাওয়ার আনন্দ আমার কাছে নিছক দুর্ভাগ্য মনে হয়। এসব দুঃখের দিনে তুমি না হয় পাশে থাকলে না, ভালোবাসলে না, কিন্তু তাই বলে কি বুঝিয়ে দিবে সত্যিই তুমি আমার কেউ নও? এই যে এমন হতাশায়, যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছি, কোথাও একটুখানি শান্তিটুকু পাচ্ছি না। এই যে এক আকাশ পরিমাণ মানসিক অশান্তি নিয়েও তোমার পাশে পাচ্ছি না, তোমার সঙ্গ পাচ্ছি না। এরপরেও তুমি ভালোবাসো, যে ভালোবাসা আমায় একা করে দেয়। আমার ব্যাকুলতায় হৃদয় স্পর্শ করে না। যে আমায় ছাড়া দিব্যি পার করছে সময়, তার কাছে আমি আর দিব্যি পার করতে পারবো না। তার কাছে আমি থাকাই কতটুকুই বা দামি। মানুষ তো ভালোই থাকতে সম্পর্কে জড়ায়। আর যাই হোক, এমন দায়সারা সম্পর্কে মানুষ নিজেকে সুখী ভাবতে পারে না। আপনি কত কিছু ভালোবাসেন। বৃষ্টি ভালোবাসেন, জ্যোৎস্না ভালোবাসেন, আকাশ ভালোবাসেন, ফুল ভালোবাসেন। দুপুরবেলা দোলনায় দোল খেতে খেতে আপনি গান গাইতে ভীষণ ভালোবাসেন, কবিতা ভালোবাসেন, রাত জাগতে ভালোবাসেন। কিন্তু আপনি শুধু আমারই ভালোবাসেন না। আচ্ছা, আপনি কেন আমারে ভালোবাসেন না? অন্য সব কিছুর মতো কেন আমারে পছন্দ করেন না? আমি মানুষ বইলা নাকি আমি অসুন্দর বইলা? কেন বলেন তো, কেন আমারে আপনি ভালোবাসেন না? এত অবহেলা কেন করেন? কেন এত ঘৃণা করেন? একটা পাখিকে রাস্তায় পইরা থাকতে দেখা আপনি সেদিন তারে বুকে জড়াইয়া রাখলেন, বাসায় নিয়ে আইসা তারে যত্ন করলেন। আরেকদিন একটা ক্ষুধার্ত বিড়ালকে আপনি পেট পুইরা খাওয়াইলেন, তার মাথায় হাত বুলাইয়াও দিলেন। কিন্তু আপনি সবসময় আমার দিকেই কেন ঘৃণার চোখে তাকান? আপনার সুন্দর দুইটা চোখ কেন শুধু আমারই ঘৃণা করে? আমি মানুষ বইলা নাকি আমি অসুন্দর বইলা? কেন বলেন তো, কেন আমারে আপনি এত ঘৃণা করেন? কেন একটু মায়া ভরা চোখে আমার দিকে তাকান না? আমার জন্য কি আপনার মনে একটুকুও মায়া নেই? এতটুকুও ভালোবাসা নেই? আপনিই বলেন, কি হলে আপনি আমারে অন্য সবকিছুর মতো পছন্দ করবেন, ভালোবাসবেন? আমি পরের জন্মে তাই হব। আপনার প্রিয় ফুল হব, আপনার প্রিয় পাখি হব, আপনার প্রিয় আকাশও হব। আমি সন্ধ্যা হব, রাত হব, আমি জ্যোৎস্না হব। আমি পরের জন্মে আপনার কবিতা হব। তখন আপনি আমারে কোন ভালোবাসবেন? তখন আপনি কোন ভালোবাসবেন আমারে? যেই নারী পুরুষের ভালোবাসা পাইল না, সেই নারী কেন আমার হইল না? দুনিয়াতে এত মানুষ থাকতে তোমারই আইতে হইল এই আতপোড়া কপালে, ছারকার করতে হইল এই বুকের পাজর। আমি কত নারী দেখছি পুরুষ মানুষের ভালোবাসা পাওনের লাইগা শ্যামল আকাশে চাইয়া থাকে হা কইরা। শীতের রাইতে হিম শিশির মাথায়, শীত হইতে গলায় পর্যন্ত অশ্রু হইয়া, চোখের নিচে অঘুম রাইতের কালি মোচনের লাইগা দুইটা চক্ষুতে কাজল লাগায় রাখে।
এমন নারী পুরুষ মানুষের সব দিবার পারে, তাই কখনো দুঃখ দিবার পারে না। আমার যে একই একখান নারী লাগতো, শূন্য ভালোবাসাহীন মানুষের দেশে আমি একখান নারীরে নিজের সব উজাড় কইরা ভালোবাসা দিছি, কিন্তু সে চাইলো সুখ। ভালোবাসা মানে যে সুখ দুঃখের মিলামিশা, এটা বুঝলো না, মানুষটা বুঝে নাই। দুঃখের সময় মুখ দেখার আগেই তার ভালোবাসা পালাইছে দুয়ারের খিল খুললা। আমি এখনো ওইসব পুরুষ হইবার চাই নাই যারা কখনো নারীর ভালোবাসা পায় নাই। আমি চাইছি অমন পুরুষ হইতে যারা নিজের হকগল ভালোবাসা উজাড়করণের পর নারীর ছোঁয়া পাইছে। আমি জানি সব নারী দুঃখ দেয় না, সুখ চায় না। কিছু নারী আছে যারা ভালোবাসা চায়, যেই নারী এমন ভালোবাসার বদলে ভালোবাসা চাইলো, সেই নারী কেন আমার হইল না? এই শহরে বিভিন্ন জায়গায় রয়েছে আমার ভিন্ন ভিন্ন নাম। কেউ ভালোবেসে বলে কবি, আবার কারো মিথ্যা অভিযোগে হয়েছি বেঈমান। তোমরা যেভাবে বুঝলে ওইভাবে সে কেন বুঝলো না? যাই হোক, আমার ভাগ্য সুন্দর হলে কপাল পোড়া শব্দটা তো আর পূর্ণতা পেত না। এজন্যই হয়তো কবির মিত্র বলেছিলেন, কবিরা নারীকে কামনা করে, স্পর্শে পায় না। তোমার দিয়ে যাওয়া শোক আমি সুখ করে নিয়েছি, তোমার দেওয়া দুঃখগুলোকে হেসে উড়িয়েছি। তোমার মুখটা এখন সঠিক আগের মতো চলে নেই, তবে তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলো রয়ে গেছে স্মৃতিতেই। তোমার দিয়ে যাওয়া শোককেই আমি সুখ করে নিয়েছি, তোমার দেওয়া দুঃখগুলোকে হেসে উড়িয়েছি। তোমার মুখটাও এখন সঠিক আগের মতো মনে তবে নেই, তবে তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলো রয়ে গেছে স্মৃতিতেই। তুমি নেই বহুদিনই হলো, তারপরেও কেন জানি তোমার শূন্যতা অনুভব করি। এখন অশ্রুরাও বলে, তোর কষ্ট তুই পা, আমরা কেন ঝরি। তুই হৃদয়ের কতটুকু জায়গায় বিস্তৃত তার নেই কোনো সীমানা। তুমি হৃদয়ে কেন রয়েছ এই বিষয়টা আমার আজও অজানা। আজ অনেকদিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়েও গেল, কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না। কেউ জানতেও চাইলো না আমি কি চাই, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল, আমার মনের চিৎকার কারো কানে বাজেনি। কেউ কখনো এই শক্ত খলস ভেঙে নরম আমিটাকে খুঁজেনি। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, অনেকেই এসেছে, শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে জীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকেই পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়েছে, চলে যাওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আর প্রয়োজন শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহুদূরে। আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের কোণের জল দেখে কারো বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে আমার মতো করে গ্রহণ করতে চায়নি, অপবাদ দিয়েছে, অভিযোগ করে নিজেকে দিনের পর দিন। তবে কেউ কখনো আমাকে আমার করে বুঝতে চায়নি। সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি। যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। আহ, কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও কিনা তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত গল্প আর এত স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আর আমাকে পাবা না। একটা আক্ষেপ জন্ম নিবে তোমার ভিতরে, রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে তোমার। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্টের কি হতে পারে বলো? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যেই দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি।
এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের একটা কোণে। এর চেয়ে বড় শান্তির আর কি হতে পারে বলো? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমি অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্রে স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্নার রাতে আকাশ দেখে তোমার চোখের কোণায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে, আর কষ্ট তোমাকে জাপটে ধরবে না, এটা হয় বলো? একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে, পাবে না। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছো। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখাটাও একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। কিন্তু একদিন আসবে, সেই দিন আমি আর তোমার মাঝে সুখ খুঁজবো না। আমি না চাইতেও তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনেও করব না। আমি চাইলেও তোমারে পামু না, এই কথাটা আমি নিজেরেও বুঝাইতে পারি না। আবার এই কথাটাই চিন্তা করে আমি কান্না করি, এই কান্নার ভাষাটাও আমি কাউরে বুঝাইতে পারি না। 18 বছরের ছেলেটা এখন আর বাসায় খাবার খায় না। এখন সে খায় বাবার কঙ্কালের ঝোল, আর পানির বদলে তাকে দেওয়া হয় মায়ের অশ্রু ভেজানো চোখের জল। সমাজেও তাকে একটা নাম দিয়েছে, বেকার। আর এই নামটা এতটাই ভারী যে সে আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এবার একটা চাকরি দরকার। বেকার ছেলেটা এখন আর হাসে না, কাঁদেও না। বেকারত্বের ক্ষুধায় সে হয়ে উঠেছে ফানুস, আর আনমনে চিৎকার দিয়ে বলতে চায়, হে সমাজ, আমিও মানুষ। সমাজে ধর্ষিত মেয়েটা যতটা লজ্জিত, একটা বেকার ছেলেও তার থেকে কোনো অংশে কম নয়। ওই একদিনের পরে আর ফিরে পেলাম না তোমায়। তোমার থেকেই বুঝলাম মানুষ হারালে কতটা ভয়ানক ভাবে বদলায়। রাতের আধারের পর যেভাবে দিনের আলো দেখতে পাই, ঠিক সেভাবেই কোনো এক ভরে তোমাকেও দেখতে চাই। ঋতু পরিবর্তন হলে আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন হয়। তুমি চলে যাওয়ার পর আমার শহরকে ঘিরে ধরেছে প্রবল বর্ষায়। তারপরে শহরে বসন্ত আর আসে নাই। জানি না তোমার কান অবধি আমার আর্তনাদ পৌঁছায় কিনা। প্রিয়তমা, তোমাকে ছাড়া নিঃশ্বাস নেই ঠিকই, কিন্তু ইহাকে বেঁচে থাকা বলে না। আমরা বোকা। কেউ যখন দুঃখ দেয় আমরা হেসে বলি, ঠিক আছে। মানুষ ভুল করে, আমরা ক্ষমা করে দিই। দুঃখগুলো বুকের মাঝে আলগোছে রেখে দেই, ভাবি এগুলো সময়ের সাথে মিলিয়ে যাবে। আমরা বারবার নিজের মনকে বলি, সে তো ভুল করেই দিয়েছে, ইচ্ছে করে তো নয়। তারপর সে আবারও দুঃখ দেয়, তবুও আমরা ক্ষমা করে তার কাছে আসি। বোকার মতো তার কথা বিশ্বাস করি, তাকে আপন ভাবি, আগলে রাখি। আমরা বোকা, বোকা বলেই ভালোবাসি। দুঃখগুলো আপন করে সয়ে নেই, বারবার বলি ঠিক আছে। আর মানুষ এটাকে দুর্বলতা ভেবে হাসি মুখে বারবার দুঃখ দেয়। একদিন ভালোবাসি না বলে মানুষের সকল দুঃখকে দ্বিগুণ করে ফিরিয়ে দেব। ছেড়ে যাওয়ার যুগে এসেও এই যে আমি তোমার অপেক্ষায় বসে আছি, এটা কি ভালোবাসা নয়? কত উপেক্ষা, অবহেলা, অনাদর সহ্য করেও তোমাকে ভালোবেসে যাই। এই স্বার্থের যুগে এসেও তোমার মায়া ছাড়া আর কি চেয়েছি বলতো? শুধু তোমাকেই ভালোবাসতে চেয়েছি। জীবনের সব অপ্রাপ্তির হিসাব না কষে আমি কেবল তোমায় চেয়েছি। তোমায় পেলেই যে সব পাওয়া হয়, এই ভালোবাসার দর কষাকষির যুগে এসেও আমি কেবল তোমায় ভালোবাসি। যে ভালোবাসা আমায় ভাগ্যে নেই, কোনোদিন পাবো কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। এমন অনিশ্চয়তা নিয়ে ভালোবাসতে খুব কম মানুষই পারে। তোমায় ছাড়া আর কিছুই চাইনি তো, সেই তোমার ভালোবাসাই আর পেলাম কই। সবকিছুই আমি অবলীয় ছেড়ে যাই। ভালো থাকা, সুখী হওয়ার স্বপ্ন, জীবনের সব আনন্দ ছেড়ে দিয়ে আমি কেবল তোমাকেই চাই। এই ছেড়ে যাওয়ার যুগে এসেও আমি তীব্র প্রতীক্ষা নিয়ে পড়ে থাকি উপেক্ষায়, অবহেলায়। সবকিছু সহজ সভ্যের যুগে এসেও তুমি কেমন দুষ্প্রাপ্য আমার কাছে। এত ভালোবেসেও তোমায় নিজের করে পাই না।
পৃথিবীতে মানুষ যাকে ভালোবাসে সে যদি তাকে না বোঝে, তার না হয়, তবে মানুষ আর যাবে কই বলো? আমার কোনো ঘর নেই। দিন শেষে সুন্দর আকাশটাকে মনে হয় খাঁচা, কোমল শীতল বাতাসকে মনে হয় ঝড়, জ্যোৎস্নাকে মুষলধারে বৃষ্টির মতো লাগে, ফুলের সুবাস নাকে এলেই নিঃশ্বাস আটকে যায়। দিন শেষে সমুদ্রকে মনে হয় দুঃখবোধ, পাহাড়কে মনে হয় শূন্যতা, ঝর্ণাকে মনে হয় চোখের জল। দিন শেষে সবাই ঘরে ফেরে, হারিয়ে যাওয়া পাখিটি খুঁজতে থাকে পথ, রাস্তার পাগলটা খুঁজে নেয় নির্ভরযোগ্য গাছ। দিন শেষে মানুষ মূলত ঘরেই ফেরে, কিন্তু আমি কোথায় ফিরবো? তোমার বুক ছাড়া আমার যে আর কোনো জায়গা নেই, ঘর নেই। একটা স্নিগ্ধ আকাশের অপেক্ষায় দুজনেই নিশ্চুপ ভাবে হেঁটে চলেছি। শীতের বিকাল, বাতাসে ঠান্ডার ঘনত্ব ক্রমশ বাড়ছে। সাদা শাড়িতে আদ্রিতাকে এক টুকরো স্নিগ্ধ মেঘের মতো মনে হচ্ছে। আদ্রিতার গায়ে চাদর জড়িয়ে দিতে দিতে বললাম, আমাকে একটা আকাশ দিবেন? আদ্রিতা অবাক চোখে চোখ রেখে বলল, আপনার নেই বুঝি? আমি মন খারাপের ভঙ্গিতে বললাম, আছে, মেঘ ভর্তি ছোট আকাশ। আদ্রিতা অনেকক্ষণ কিছু একটা ভেবে তারপর বলল, কেমন আকাশ চান আপনি? আমি বললাম, মেঘ তো অবশ্যই থাকবে, কিন্তু সারা বেলা না। হঠাৎ বৃষ্টি নামবে, ভিজবো তখন। বৃষ্টি শেষে রংধনুর দেখা মিলবে। মন খারাপ হলেই নীল আকাশ ভরে যাবে। কখনো কখনো প্রচন্ড ঝড় আসবে, আবার তাৎক্ষণিক ঝড় কেটে সাদা মেঘ খেলা করবে। আদ্রিতাকে ভাবতে দেখে আমি আবার বললাম, আকাশের বুকে মেঘ, সে তো সারাক্ষণ ছুটাছুটি করে। আমার বুকে ছোট্ট একটা আকাশ, মেঘগুলো দল বেঁধে জমাটো বেঁধে আছে। আদ্রিতা অনেকটা সময় পর বলল, আপনার জীবনের সকল কালো মেঘ আমায় একটু একটু করে দিয়ে আমি সেগুলো নিজের আকাশে জমিয়ে রাখবো। আমি হঠাৎ মনে পড়ে যাওয়া এক নাম, আমি হঠাৎ করে কিছু মানুষের মনে মনে পড়ে যাওয়া একটা নাম। মানুষ আমায় হঠাৎ করে মনে করে, তারা হঠাৎ করে একদিন খোঁজ নিয়ে তাদের দায়িত্ব নেভায়। তারা হঠাৎ করে দেখা হলে ভীষণ যত্ন করে বলে, বড্ড শুকিয়ে গিয়েছ, চোখের নিচে কেন কালচে দাগ, নিজের খেয়াল কেন নিচ্ছ না। তারা হঠাৎ একদিন টেক্সট করে বলে, কেমন আছো। তারা হঠাৎ করেই আমার প্রতি দরদ দেখায়। তাদের দেখানো এই হঠাৎ ভালোবাসাগুলো আমায় কখনো ছুঁতে পারে না। তাদের হঠাৎ নেওয়া এসব শুকনো যত্নে আমার কোনো সুখ অনুভব হয় না। আমি বেশ বুঝি তাদের যত্নগুলো প্রাণ শূন্য, তাদের ভালোবাসাগুলো ছন্দহীন। তারাও জানে যে তাদের অভিনয়টা কতটা ব্যর্থ। জীবনে এই হঠাৎ মানুষগুলোকেই কিনা আমার ভীষণ করে চাইতে থাকি। হঠাৎ করে খোঁজ রাখা এই মানুষগুলোর খোঁজ নিয়মিত রাখতে চাই। তারা আমাদের প্রতি যেমন, আমরা চাইলেও কিন্তু তাদের প্রতি ঠিক তেমন হতে পারি না বলেই আমরা ব্যর্থ। আর ব্যর্থ হলেই অসুখী। অসুখটা দিন শেষে আমাদেরই হয়। তাদের থেকে পাওয়া অবহেলা আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারি না বলেই আমরা আজ পরাজিত। কেন ভালোবাসি? আমি যখন একটু একটু করে আপনার কাছে এলাম, আপন থেকে আরো আপন হলাম, ঠিক তখন আপনি ভাবতে শুরু করলেন কিভাবে আমরা একটু থেকে একটু করে দূরত্ব বাড়ানো যায়। আমি যখন আপনাকে ভালোবাসি, মনে প্রাণে শুধু আপনাকেই চাই, তখন কিভাবে আমাকে উপেক্ষা করা যায় আপনি শুধু সেটা ভাবতেই ব্যস্ত হয়ে পড়লেন। যখন আমি আপনার ভালোবাসায় অন্ধ প্রায়, আপনাকে পাওয়ার জন্য পাগল প্রায়, বোকার মতো কত শত চেষ্টা, কান্নাকাটি, আহাজারি, কত শত অশ্রু আপনাকে উৎসর্গ করে শূন্য আমি, কিন্তু দিন শেষে আপনি সবকিছু তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে উপেক্ষা, অবহেলা করে, ঘৃণা করে চলে গেলেন। তখন আমার অবস্থা বিষণ্ণ গাংচিলের মতো। এই যে এত কিছু হলো, এত কিছু করেও দিন শেষে আপনি যখন আমার না, আর কখনো হবেনও না, তবুও দেখেন সন্ধ্যা নামলে ঘরে ফেরা শলিকের মতো আপনার দেওয়া সবকিছু ফিরে আসে। কেন আসে? কেন আমি এখনো আপনাকে ভালোবাসি? আচ্ছা, মানুষ তার হবে না জেনেও মানুষ কেন শুধু তাকেই ভালোবাসে? আমি ভাগ্যবান নই, মানুষ একা, ভীষণ রকম একা। আপনার আশেপাশে যত মানুষই থাকুক না কেন, দিন শেষে দেখবেন আপনি একা।
ঘরের চার দেয়াল ছাড়া কেউ আপনাকে সঙ্গ দিবে না। আনন্দ উল্লাসে মানুষের ভিড়ে দিন কাটলেও রাত হলে আপনি ছাড়া আপনার কেউ নেই। মানুষের সামনে আপনি যতই ভালো থাকার অভিনয় করেন না কেন, আপনি নিজের সাথে নিজে কখনো অভিনয় করতে পারবেন না যে আপনি ভালো আছেন। আপনার তখন বুক ফেটে কান্না আসবে, চিৎকার করতে ইচ্ছে হবে, কিন্তু আপনি তা পারবেন না। বুকের মধ্যে চাপা কষ্টের চেয়ে যন্ত্রণাদায়ক আর কোনো কিছুই তো হতে পারে না। তাই মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন, আপনি ততই ভালো থাকবেন। একমাত্র মানুষই কথা দিয়ে কথা রাখে না, বিশ্বাস ভাঙে, প্রতারণা করে। আপনাকে দেখাবে সে আছে, কিন্তু আসলে সে কোথাও নেই। আপনি যখন বিশ্বাস করে নিবেন সে আজীবন থাকবে, ঠিক তখনই দেখবেন সে উড়াল দিবে, অন্য বাসায় বাসা বাঁধবে। সে খোঁজও রাখবে না আপনি কেমন আছেন। তবুও আপনি বোকার মতো তাকেই মনে করবেন, কারণে অকারণে মন খারাপ করবেন, অন্ধকার চার দেওয়ালে চোখের অশ্রু ঝরাবেন। অন্য পাশে সে দিব্যি আছে, আপনার জন্য তার মন পড়বে না যতটা আপনার পড়বে। আপনি মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন, আপনার জীবন ততই সহজ সরল হবে। অন্তত আপনি আফসোস করবেন না এটা ভেবে যে সে এমনটা কিভাবে করলো, কেনই বা করলো। আপনার দোষটা কোথায়? আপনার দোষ একটাই, আপনি বিশ্বাস করেছেন, প্রত্যাশা রেখেছেন। অবশ্য দুনিয়াতে ভাগ্যবান মানুষও আছে যাদের পাশে আজীবন কেউ একজন ছায়া হয়ে থেকে যায়, মন খারাপে আগলে নিয়ে বলে আমি আছি। কিন্তু আমি অত ভাগ্যবান নই যে কেউ একজন এসে বলবে আমি ভালোবাসার কাঙাল, আমি তোমার। এরকম তো অনেক হয়েছে, 2-4 দিন কথা না বলে থাকা, ছোটখাটো বিষয়ে ঝগড়া করে ব্লক করে দেওয়া, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়া। আমি ভেবেছিলাম এই তো কদিন, তারপর আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওই দিনের পর আর কোনোদিন আমাদের কথা হলো না। কি আশ্চর্য ব্যাপার ভাবা যায়। স্বভাবগত মাঝে মাঝে মোবাইল হাতে নিলেই নিজের অজান্তে ইনবক্সে চলে আসে যায় তোমার মেসেজের রিপ্লাই দিতে। পরক্ষণেই মনে পড়ে আমাদের কথা হয় না লক্ষ কোটি বছর। ভাবি এই তো আর কটা দিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই কটা দিন যে কেমন করে এতগুলো বছরে গড়িয়ে গেল, আর কতবার যে ক্যালেন্ডার বদলেছে আমার জানা নেই। আমি হিসেব মেলাতে পারি না, মাঝে মাঝে নিজের উপর হাসি পায়। ভাবি তোমাকে ভোলা কতই সহজ ভেবেছিলাম আমি প্রেমিক হলে দামি কোনো রিং নিয়ে এসে হাঁটু ফেলে বসে তোমায় প্রপোজ করতে পারবো না, তবে তোমার হাতে চুরির অভিধান পরিয়ে দিতে পারবো। আমি প্রেমিক হলে তোমায় দামি কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবো কিনা জানি না, তবে রোজ সন্ধ্যায় ফুচকা কিংবা টঙের দোকানের চায়ে আনন্দ ভাগাভাগি করতে পারবো। আমি প্রেমিক হলে তোমায় রোজ গোলাপ এনে দিতে পারবো কিনা জানি না, তবে শরতের কাশফুল কিংবা বর্ষার কদম গুচ্ছ এনে মাথায় ঠিক গুজে দিতে পারবো। অন্ধকারের রাস্তা পারাপারের সময় তোমার ভয় কাটাতে আরো শক্ত করে হাতটা চেপে ধরবো, প্রয়োজনে না হয় বুকেই লেপ্টে নিব। থাকুক তোমার অনেক অতীত, আমি শুনতে চাইবো না, বরং তোমার বর্তমানকে ভালোবেসে হাতে হাত রেখে ভবিষ্যতের সুন্দর স্বপ্ন বুনবো। আমি তোমায় সারাদিন ইমো, মেসেঞ্জার কিংবা ফোনে সময় দিতে পারবো না, তবে 2-4 লাইন কবিতা, সপ্তাহে 2-1 চিঠি ঠিক দিতে পারবো। আমি প্রেমিক হলে একজোড়া চোখ তোমার জন্য মায়া আর সম্মানে ভরে রাখবো। তোমার বিষাদ কিংবা তিক্ত অনুভূতিতে আমি শীতলতায় আশ্রয় নেব। এক নিষ্ঠুর মানবের কারণেই আমার মনের মৃত্যু ঘটেছে, তার শূন্যতায় আমার জীবন ঘিরে অন্ধকার নেমে এসেছে। শুনেছি কারো মন মরে গেলে দেহ নিয়ে চিন্তা করে না, এখন কেউ ঠকিয়ে যায় আর অভিযোগ করি না। জীবনের যেখানে অভিযোগ করার জায়গা ছিল সেখান থেকেই তো হাসি মুখে ফিরে এসেছিলাম, কারণ তাকে যে আকাশ সমান বিশ্বাস করে ভালো যে বেসেছিলাম। তবে একটা কথা সত্যি যে প্রিয়তমারা কখনো অপ্রিয় হয় না, তারা যদিও লোডেড করা বন্দুকও বুকে তাক করে তারপরও তার ঘৃণা জন্মাতে দিতে পারবো না। সত্যিকারের প্রেমিকারা কখনোই প্রেমিকের আশায় ভালোবাসা শেষ করে না। হয়তো দীর্ঘদিন না দেখেই একটুখানি শূন্যতা অনুভব করা যায়, তবে বুকের ভিতর প্রেমিকার জন্য রাখা ভালোবাসা মুছে দেওয়া যায় না। কি নাম দেব তোমারে? প্রেম, ভালোবাসা, মায়া
নাকি তুমি শুধুই অনাকাঙ্ক্ষিত এক ধ্বংস? আচ্ছা, বয়স হয়ে গেলে কি আমি তোমায় ভুলে যাব, নাকি বয়সকালেও আমি তোমার অপেক্ষায় রব? তুমি সত্যি অনাকাঙ্ক্ষিত এক ধ্বংস। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়ায়। মানুষের একটা আশ্রয় থাকা দরকার, যেখানে দিন শেষে যাওয়া যায়, নিজেকে ভেঙে চুরে রাখা যায়। মানুষই মানুষের মূল ঠিকানা। তবে আমার একটা মানুষ হইল না। जिसको जो भी मिलता है दे सबक नहीं मिलता। ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েও আমি আমার ধ্বংসকারীকে ভালোবাসি। আমার ধ্বংস হওয়া থেকে এখন আর কে ফেরাবে আমায়? যুদ্ধ প্রস্তুতি নিও না প্রিয়সী, আমি যে আত্মসমর্পণ ছাড়া আর কিছুই জানি না। তোমার মুখ্যবাণীতেই আমার বারবার মৃত্যু হয়। দেহে মারার আর কি দরকার বলো? চাইতে চাইতে আমার জীবন ফুরাবে, পাইতে কেমন লাগে তা জানা হবে না। যে একদিন আমায় ভালোবাসি বলেছিল, সে এখন আর আমায় ভালোবাসে না। যে দুঃখ নিজে ডেকে এনেছি, সেই দুঃখ নিয়ে আফসোস করি কিভাবে? ভালোবাসলে যে আত্মা বিসর্জন দিতে হয়, তা কি ভালোবাসার আগে জানা থাকে? আমার এই নষ্ট আত্মা এক সময় কারো প্রেমিক ছিল। কোন এক সুহাসিনী আমার বুকে হাত রেখে ভালোবাসি কথা বলেছিল। যে অন্তরে একদিন তুমি ছিলে, সেই অন্তর পুইরা হয়েছে ছাই। মৃত্যু তো আমাকে ক্ষণে ক্ষণে ডাকবেই, আমি যে আমার লাশের গন্ধ পাই। যৌনতার শহরে প্রেম যখন মাংসবিলাস, আমার এই হতভাগা মন সেই 90 দশকের প্রেমে বিশ্বাসী। আমি তোমার স্মৃতি রেখে যত এগিয়ে যেতে চাই, ততই পিছিয়ে যায় আমার সামনের দিগন্ত রেখা। তোমার কথা মনে হলে দু চোখের জল সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ে। আমি কেবল হয়েছি ব্যাকুল, কি করি উপায়? আহ, কি যে তার মায়াবী চাহনি, চোখ ফেরানো দায়। তার চোখের মায়া মূলত মরণ ব্যাধি বিষ। চিরদিনই ভালোবাসি তারে, রবে অহর্নিশ। আমি কেমন করে বিশ্বাস করব বলো, এ জীবনে তোমায় আর পাবো না আমি। আর এই জীবনে না পেলে পরকালে পাওয়ার আর কোনো সুযোগ নেই যে মায়াবতী। আজও তো শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের মাথায়। আজও তো ঘর বিদ্যুৎ খান খান করে রাতের বক্ষ। শুনতে পাই রিমঝিম ঘন বর্ষণে তোমার কণ্ঠ। আজও তো তোমার বাহুতে মাথা রেখে দেহে মনে এক হয়ে যেতে ইচ্ছে করে আমার। কিভাবে পারলে আমার এই নিষ্পাপ মন টুকরো টুকরো করে ভেঙে দিতে? শব্দহীন কিছু চিৎকার আর ভারাক্রান্ত মন নিয়েই বেঁচে আছি আমি। এই নগরীর সমস্ত সুন্দরীদের আমি এড়িয়ে চলতে পারলেও তোমার ওই মুখশ্রী দেখে আমি থমকে যাই। তোমার ওই হাসি যেন সিক্ত পদ্ম। তোমার রূপে আগুন আছে পদ্মাবতী, সেই রূপেই পুড়েছি আমি। সেই আগুনেই নিঃশেষ হয়েছি আমি। সেই আগুনেই জ্বলে পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে আমার এই মৃত আত্মা। জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন তোমাকে পেতে জন্মাতে চাই বারবার। সহস্র শতাব্দী ধরে অজস্র অপেক্ষার পরে, ওগো প্রিয়তমা হৃদয় আমৃত্য বলে, তুমি কি ভালোবেসেছো মোরে? শীতল রাতে চন্দ্রবিলাস পথে, নিত্য নিশে হৃদয় পড়ে, কত নিশি কত চন্দ্র ওগো তোমায় মনে পড়ে। অন্তবনে নীরব ঝরে, উক্ত প্রভাতে সাধিব তোমার। না তোমার ভালোবাসায় কোনো খুঁত ছিল, না আমার ভালোবাসায় কোনো খুঁত ছিল। তবে কি সৃষ্টিকর্তায় আমাদের একত্রতা চাননি?